লজ্জার কিছু নেই সুন্দরী, আমি তোমার মন চাই না, প্রাণ চাই না, চাই শুধু তোমার দেহ। ওরে শয়তান, তোরে মন প্রাণ সব দিব, কিন্তু দেহ দেব না। এটা নাই মন্টু হাওলাতখোরের গলা। এই শালা, এই অন্য সরা সরা সরা। ওরে শালা, এই থামো, তুমি আমার কথা কইয়া মসজিদের বর কাছ থেকে ছায়া ব্লাউজ নিয়ে আইছো কিসের জন্য? সত্যি তুমি খুবই মহৎ মনের মানুষ, খুবই মহৎ মনের মানুষ তুমি। আমি তোমাকে চিনতে ভুল করেছি। ইসিরে, এটা কোন গ্রামের মাল? আগে তো কখনো দেখি নাই। লজ্জার কিছু নেই সুন্দরী, আমি তোমার মন চাই না, প্রাণ চাই না, চাই শুধু তোমার দেহ। ওরে শয়তান, তোরে মন প্রাণ সব দিব, কিন্তু দেহ দেব না। এটা নাই মন্টু হাওলাতখোরের গলা। এই শালা, এই অন্য সরা সরা সরা। ওরে শালা, তোর আমি হেজাক জ্বালায় খুঁজে পাই না, আর তুই দেখি বোরকা পরে হাফ লেডিস হইয়া ঘোরাফেরা করতে চাস। হ্যাঁ এই শালা, এই তুই যে আমার থেকে টাকা হাওলাত নিয়েছিলি, 1 বছর 20 দিন হয়েছে, তোর টাকা দেওয়ার নাম নাই। দে টাকা, দে দে, আর টাকা ফেরত দে দে। বললাম তো, মন পাবি, দেহ পাবি, কিন্তু টাকা ফেরত পাবি না। এই এই মন্টু হাওলাতখোর কারো কাছ থেকে টাকা হাওলাত নিয়ে টাকা ফেরত দিয়েছে রে? এই এই নজির তুই কখনো দেখেছিস? আজকে টাকা না দিলে তোরে আমি ছাড়তেছি না। এই কিসের টাকা? হ্যাঁ, তুই তো দেহ চাইছিস। নে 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 দেহ নে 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 নে। এই শালা, এই তোর দেহ দিয়ে আমি কি করবো? তুই টাকা নিছিস, টাকা দে। মনে কর 1 বছর 20 দিন হয়েছে, তুই এক কাজ করিস, 20 বছর 20 দিন পর আমার সঙ্গে দেখা করিস। এই খাড়া খাড়া খাড়া, এই খাড়াইতে বলছি না, এদিকে আসো। হাই হাই, এই তুমি বোরকা পরছো কিসের জন্য? আরে আর কইও না, ভাবছিলাম হাফ লেডিস হয়ে যাব। এই কি বলো, হাফ লেডিস হয়ে যাবে মানে? তুমি হাফ লেডিস হয়ে গেলে হবে? আমি না তোমায় ভালোবাসি। শুনো ময়না, ভালোই যদি বাসো তাইলে একটা কাজ করো না। শোনো, যাই বলো আর তাই বলো, টাকা হাওলাতের কথা কিন্তু কইও না। এর আগে কিন্তু আব্বাজানের কাছ থেকে অনেকবার টাকা হাওলাত করে নিয়ে তোমায় দিয়েছি। ওরে বাবা, তাহলে তুমি আমার কিসের ভালোবাসো? যদি একটু হাওলাতি দিতে না পারো, তাইলে এইটা কোন ভালোবাসা হলো? এই কাজ করো, ইনকাম করো, তারপরেও বারবার মানুষের কাছ থেকে টাকা হাওলাত নাও। এত টাকা দিয়ে কি করো? হ্যাঁ, তুমি কি গেঞ্জিটা খাও? গাঁজাখোর কোথাকার। এই এই ময়না, এই আমারে দেখি কি তোমার গাঁজাখোর মনে হয়? তুমি আমার এখনো বিয়েই করনি, তার আগে সারা দেশের মানুষের কাছ থেকে টাকা হাওলাত করে নিয়ে ঝাঁঝরা করে থুয়ে দিছো। এই তুমি আমার বিয়ে করে কি খাওয়াইবে? হ্যাঁ, ওরে বাবা রে, তোমারে যেইটা কইছি সেইটার উত্তর দাও। এই তোমার বাবার কাছ থেকে টাকা হাওলাত করে এনে দেবে কিনা বলো? এই আজকে দিতে পারবো না, কালকে দেখা করো। এই শুনো, এই তোমার আব্বারে একটা এই টালি খাতা বানাইতে কবা, ওই সেইখানে এই হাওলাদের হিসাব রাখতে কইবা, বুঝছো? এই তোমাকে বিয়ে করার পর সব হাওলাত মিটে দিবনে, বুঝছো? তাইলে বারে এখন যাও, কাল আবার দেখা হবে, বুঝছো? যাও। এই মানুষটাকে ভালোবেসে আমার জীবনটা তেজ পেতা হয়ে গেছে, আর মানুষের কথা শুনে আমার কান্ডা ঝালাপালা হয়ে গেছে। যত সব। আমাকে দেখে দৌড় দিছিল কিসের জন্য?
সারা জীবন দেখেছি মানুষ টাকা পাইলে শার্টের কলার ধরে, আর তুই টাকা হাওলাত নেওয়ার জন্য শার্টের কলার ধরতেছিস। আমি তো তোকে কয়েই দিছি তাল গাছে বেল ধরলেও ধরতে পারে, তবুও এই বাচ্চা তোকে টাকা ধার দেবে না। দেখো ভাই, এই গ্রামের কেউ কইতে পারবো যে আমি তার টাকা মাইরা খাইছি? তুমি আমার টাকা ধার দিবা না কিসের জন্য? এই তোকে টাকা ধার দেবো কিসের জন্য? তুই কাজ কাম করিস, এত টাকা কি করিস? হ্যাঁ, গ্রামে এমন কেউ নাই যে তার কাছ থেকে তুই টাকা ধার নিস নাই। কথাটা কিন্তু ঠিক করলে না ভাই। তুমি এই গ্রামের মানুষ না, তুমি আমাকে টাকা হাওলাত দিছো। গ্রামের সবাই যা করতেছে তুমি কিন্তু সেটা করতেছো না, তাইলে একটা গ্রামের একটা অসম্মান হয়ে যাচ্ছে না? ওরে তুই তো সেই রকম হাওলাতখোর, এই গ্রামের সবাই তোর পিছে ছোটে টাকা দিয়ে, আমিও ওই কাম করতে চাই না। দেখো, তুমি যদি আমাকে টাকা হাওলাত না দাও তাহলে তোমার কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এই কি ক্ষতি হবে? ওই যে তোমার হালের বলদখানা আছে না, ওইটা কিন্তু ঠাস করে পরে ফাট করে মরে যাবে। মরুক, সেই মরা বলদের চামড়া বেচে তোর টাকা ধার দেব। হ্যাঁ, আর আগে না। এই বাচ্চু ভাই, এই বাচ্চু ভাই, শালা এই বাচ্চু ভাই হৃদয়টা কি? এটা কি এক নাম্বার ইট? শালার কিছুতেই ওর হৃদয়টা নরম করতে পারলাম না। এই ওইটা মতিন না? ওর কাছ থেকে তো 3000 টাকা হাওলাত নিয়েছিলাম। শালা যাই ওই জঙ্গলের পাশে গিয়ে হিসু করার ভান ধরি। ওরে বাটপার, ওরে সিটা, তুই আমার দিকে জঙ্গলে ঢুকছিস খারা। আজকে আমার টাকা তোর কাছ থেকে আদায় করমুই আমি। দেখি তুই আজ কই যাস, তোর পিছে পিছে আমি আজকে যাইমু খারা। এই এই তুই এটা কি করছো? হ্যাঁ, কি কি করছিস? হ্যাঁ হ্যাঁ, তোর অভিনয় আমি বুঝি না। বাইর কর টাকা, বাইর কর, বাইর কর। এই তুই আরো আমার টাকা দে। এই মন্টু, 3000 টাকা দান নিছিস, আবার ফেরত দেস নাই, আবার টাকা চাস না? এই তুই যে আমার এই ইজ্জত হানি করেছিস, না হলে কিন্তু মানহানির মামলা ঢুকে দিব। এই তুই আমার মামলার ভয় দেখাস, আমি তোর ইজ্জত হানি করলাম কি করে? এই শালা, তুই কি বেটে সওয়াল? আজকে আমার টাকা দিয়ে যাবি। তুই আমার শার্টের কলার ধরেছিস, কত হাজার হাজার টাকা মানুষের কাছ থেকে আমি হাওলাত নিছি, কেউ আমার একটা পশমও ধরতে পারেনি, আর তুই আমার শার্টের কলার ধরেছিস। তাহলে এবার বসতে কেমন লাগে? ওরে মারে মাই ঢালাইছিস, ওরে মারে মাই ঢালাইছিস, নাক পাড়ায় আলাইছিস রে। নাকের বক্স দেখাইলি, বদনাটা ফাটাইলি, নিচে তো সে বদনাটা ফাটাইলি। মাই ঢালাইছিস রে। শালা তো টাকা দিলই না, শালা আমার নাকটা দিতে ফাটাইয়া। শালা তোরে দেখ মনে আমি একদিন। ইস রে। কি হয়েছে? এই মাইনা, টিকা কি আজকে নিয়ে এসেছো? এই থামো, তুমি আমার কথা কয়া মসজিদের বউর কাছ থেকে ছায়া ব্লাউজ নিয়ে আইছো কিসের জন্য? এই ময়না, এই কথা কে কইলো তোমারে? কে আবার কইব? মসজিদের বউ কইছে। শোনো, ভালো ভালোই বলতেছি, মসজিদের বউর ছায়া ব্লাউজ যে ফেরত দিয়ে আসো, না হলে কিন্তু তোমার সাথে আমার সম্পর্ক একেবারে কাটাকাটি হয়ে যাবে। ওরে ময়না, ওই ছায়া ব্লাউজ তো আমি চালান করে দিয়েছি, ফেরত দিব কি করে? কি কি কইলা? এই ময়না, পারো যদি তোমার ভাবির ছায়া ব্লাউজ নিয়ে ওই ঋণটা পরিশোধ করে দিয়ে আসো, তাইলে বড় একটা উপকার হবে, বুঝছো? এই ফাউল লোকাই, তুমি কি ভাবছো? হ্যাঁ, আমি আমার ভাবির ছায়া ব্লাউজ নিয়ে তোমার ঋণ শোধ করবো? তুমি ভাবলে কি করে? আরে সোনা, এই হবু স্বামীর জন্য এইটুকু করতে পারবা না? তুমি বিয়ের আগে আমাকে দিয়ে মানুষের ঋণ শোধ করতেছো, বিয়ের পরে তো তুমি তোমার ঋণ শোধ করতে আমাকে বেঁচে দিতে দ্বিধাবোধ করবে না। দেখো, রানিং প্রেমিকা হবু ওয়াই, তুমি আমাকে নিয়ে এই খারাপ মন্তব্য পোষণ করতেছো, এইটা কিন্তু ঠিক না।
চুপ করো, তোমার কথা শোনার আমার কোনো ইচ্ছাই নেই। আজকের পর থেকে তুমি আমার সম্মুখে আর আসবে না, তোমার আমার সম্পর্ক এখানেই শেষ। এই মানে এই শুন, যাচ্ছ যাও, কিন্তু কালকে টাকা নিয়ে আইসো, বুঝতে পারছো? কেমন আছো তুমি? যেমন থাকার কথা তেমনই তো আছে। শুনলাম গ্রামে নাকি তোমার বিচার হয়েছিল, ভিতরে নাকি প্রমাণ হয়েছে তুমি মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে মাদ্রাসার ছেলেদের কেরোসিন তেল কিনে দিতে কোরআন শরীফ পড়ার জন্য। জেনেই তো গেছো, তাহলে আমাকে প্রশ্ন করতে আসলে কেন? নিজে কাজ করে টাকা দিতে, তাতেও চাহিদা মেটাতে না পেরে তুমি মানুষের কাছ থেকে টাকা হাওলাত করে নিয়ে তাদেরকে তেল কিনে দিতে। এমন একটা মহৎ কাজের কথা তুমি আমার সাথে কেন গোপন করছিলা? বলে দিলে তো আমি আর অন্য কাউকে বিয়ে করতাম না তোমাকে ছাড়া। বলার আর সুযোগ দিলে কই? সেই 2 দিন পরেই তো খালাতো ভাইকে রাগ করে বিয়ে করলে। শুনলাম তুমি যে মাদ্রাসায় টাকা দিতে, সেই মাদ্রাসার গ্রামের লোকেরা নাকি সবার কাছ থেকে টাকা তুলে নিয়ে মাদ্রাসায় কারেন্টের ব্যবস্থা করে দিয়েছে। এখন তো আর তোমার টাকা দিতে হয় না। আর শুনলাম তুমি কারো কাছ থেকে টাকা হালাতও করো না। এখন তুমি টাকা কি করো? তোমার চেহারা দেখে তো মনে হয় না যে তোমার পিছনে তুমি টাকা খরচ করো। হয়তো ঠিক মতন খাওয়া দাওয়াও করো না। এগুলো তোমার না জানলেও চলবে, শুধু একটি কথা শুনে যাও। মনে করো না যে তোমাকে হারানোর শোকে আমি আমার টাকাগুলো নেশা করে ফুরাবো। এই এত বড় গর্দব আমি নই। এই পৃথিবীতে আমার সে অনেক দুঃখী মানুষ আছে। সত্যি তুমি খুবই মহৎ মনের মানুষ, খুবই মহৎ মনের মানুষ তুমি। আমি তোমাকে চিনতে ভুল করেছি। কাল দুপুরে বাড়িতে থেকো, আমি তোমার জন্য রান্না করে নিয়ে আসবো। আমাকে খাওয়াতে হবে না। এই পৃথিবীতে আমার মতো অনেক দুঃখী মানুষ আছে, যদি পারো তাদেরকে খাওয়াইও।